ওহো, একটি পুলিশ ভেহিকেলস যার হুইলগুলো দেখো ইয়েলো কালারের। এটাকেও রেখে দেবো। ওয়াও, একটি পিঙ্ক কালারের ট্যাক্সি পেয়েছি। খুবই চমৎকার দেখতে লাগছে গাইস। ওহো, আর কি রয়েছে? ওহো হো হো হো, একটি টয় বারবি ডল যার চোখগুলো তো খুবই মুভ করছে। ওয়াও, একটি টয় স্কুটি যেটা ইয়েলো কালারের। ওয়াও, কি চমৎকার চলছে। যা, এখানে কি রয়েছে? একটি ডাইনোসরাস। এই গাছের মধ্যে থেকে পেয়েছি একটি ডাইনোসরাস যার পাগুলো দেখো কিভাবে মুভ করছে। আমরা এখানে ছেড়ে দিলাম ডাইনোসরটাকে। ওখানে ও হো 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 হো, টয় ডলটিকে ফেলে দিল ডাইনোসরাসটি। এখানে কি? ওয়াও, একটি ঘোড়ার গাড়ি। ও, এখানে ট্র্যাক রয়েছে, তো চলো। ওয়াও, যা, এখানে কি? একটি ট্রাক যেটা খোলা অবস্থায় রয়েছে। ও, এটা আমরা অ্যাসেম্বল করে দিলাম খুব ইজিলি। আর কি পেয়েছি? একটি ইয়েলো কালারের টয় জিপ, কি কিউট দেখতে। ওয়াও, একটি টয় বাস যেটা গ্রিন কালারের। ওয়াও, আর কি রয়েছে? ওহো, এখানে আরেকটি পিঙ্ক কালারের টয় ভেহিকলস পেয়েছি দেখো, যেটা বেন টেনের স্টিকার করা। ওয়াও, এখানে একটি ট্র্যাক রয়েছে। ওহো, এখানে তো একটি বাস্কেট ভর্তি টয়েস রয়েছে। তো আমরা এই হেলিকপ্টারটিকে এই ট্র্যাকের উপর দিয়ে ঠিক এইভাবে চালিয়ে দেব। যা, এই টয় বাসটিকেও ঠিক এই ট্র্যাকের মধ্যে এইভাবে চালিয়ে দেব। যা, ও, এটা টয় হেলিকপ্টার ইয়েলো কালারে। ওহো, তো চলো আমরা এটাকে চালিয়ে নিয়ে যাব। ওয়াও, তো চলো গাইস, এটাকে রেখে দিলাম। ওয়াও, এটা কি? একটি টয় কার যেটা রেড কালারের। ওয়াও, ওয়াও, কি চমৎকার দেখো। আমরা এই ট্র্যাকে চালিয়ে দিলাম। যা, আর কি পেয়েছি? একটি গ্রিন কালারের টয় বাস, কতটা বিগ সাইজের দেখো বন্ধু। তো এটাকেও আমরা ট্র্যাকে চালিয়ে দেব। খুবই চমৎকার দেখতে একটি টয় রিমোট। ওহো, একটি ওয়্যারলেস রিমোট। তো চলো এটা রেখে দিলাম। ওয়াও, এটা কি? ওহো হো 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 হো, একটি টয় কার, এর ভিতরে লাইট জ্বলছে। ও হো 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 হো, চলো এই কারটিকে রেখে দিলাম। ওয়াও, এই এরোপ্লেনটাকে আমরা চালাবো। রিমোট কন্ট্রোল। তো চলো এই গাড়িটাকে চালাবো। ও হো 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 হো, আমরা এখান থেকে পেয়ে গেছি একটি অরেঞ্জ কালারের একটি এক্সকাভেটর। ওয়াও, ওয়াও গাইস, আমরা পেয়ে গেছি একটি রেড কালারের অ্যাংরি বার্ড ভেহিকলস। ও, ও হো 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 হো, ওয়াও, কি পেয়েছি দেখো বন্ধু। ও হো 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 হো, একটি টয় কচ্ছপ, খুবই চমৎকার দেখতে। ওহো বন্ধুরা, আমরা এখান থেকে আরো কতগুলো টয় ভেহিকলস পেয়েছি দেখো। খুবই চমৎকার একটি টয় বাস পেয়েছি। ওয়াও, আমরা পেয়েছি আরেকটি। ওহো বন্ধুরা, আমরা কতটা চমৎকার একটি টয় হেলিকপ্টার পেয়েছি দেখো। ওয়াও, খুবই চমৎকার চলছে।